এর ভিডিওটা এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকের রেসিপির নাম হলো শোলা কচু বাটা। যারা যারা তোমরা ইন্দুবালার ভাতের হোটেল দেখেছো তারা সকলেই জানো মান কচু বাটার মোটামুটি রেসিপি। বাট আজ আমি মান কচু পাইনি, তাই তোমাদের সাথে শেয়ার করছি শোলা কচু বাটার রেসিপি। তো বাঙালদের কিন্তু এটা খুব ফেভারিট একটা ডিশ। তো ভিডিওটা শুরু করি চলো, উইদাউট এনি ফার্দার ডিলে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব তো बनता है বস। কচুর চোকলাগুলোকে একটু মোটা করে কেটে নেবে, ঠিক আছে? তারপর এরকমভাবে পিস পিস করে কেটে নেবে যাতে তোমাদের সুবিধা হয় গ্রেট করতে। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো প্রথমে, এতে আমার বাটতেও সুবিধা হবে। আর ছোটোবেলায় মা বলতো কচু দিয়ে গলা ধরলে নুন বা লেবু খেতে, তো সেই জন্য আমি নুন কিছুটা মিশিয়ে নিলাম। আমার কাছে লেবু অ্যাভেলেবেল ছিল না, তোমাদের কাছে থাকলে দিতে পারো। 15 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো ছাঁকনির সাহায্যে চামচ দিয়ে চিপে চিপে রসটা বের করে দেবো, এতে আমাদের গলা কম চুলকোবে। আর ভিজিয়ে রেখেছিলাম আমি কালো সর্ষে, আমার কাছে সাদা সর্ষে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি কালো সর্ষেই বেটেছি। আর তোমরা চাইলে সাদা সর্ষেও দিতে পারো। সর্ষেটা বেশি মিহি করে বাটবো না, কারণ এরপর যখন আবার কচু বাটবো তখন আরও বেশি পরিমাণে বাটা পড়বে আর তিতও হয়ে যেতে পারে। তাই প্রথমে আমি হালকাভাবে বেটে নেব। তোমরা চাইলে সর্ষেটার মধ্যে সামান্য একটুখানি কিন্তু নুনও দিয়ে নিতে পারো। সর্ষে বাটা কমপ্লিট হয়ে গেলে সর্ষে বাটাটাকে তুলে নিয়ে সেম পাটার মধ্যে আমার গ্রেটেড কচুটাকে নিয়ে নেব আর ভালো করে এবার এটাকে পিষে নেব শিলনোড়াতে। এটা কিন্তু খুব ইজি রেসিপি, দেখে হয়তো তোমাদের টাফ মনে হতে পারে, বাট নিজেরা যখন বাড়িতে ট্রাই করবে তখন দেখবে খুব ইজি। আমার বাড়িতে কেউ নারকেল খায় না বলে নারকেল আমার কাছে অ্যাভেলেবেল থাকে না, বাট কুকিজের জন্য আমি এই ড্রাই নারকেলটা এনে রাখি বলে আমি এইটাই ইউজ করে নিলাম। তার মধ্যে সর্ষে বাটাটাও নিয়ে নিলাম আর কয়েক পিস কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা তোমরা তোমাদের অ্যাকর্ডিংলি নিয়ে নিও। নারকেলটাকে সঙ্গে সঙ্গে কুড়িয়ে নিলে আর সেটা দিয়ে বাটা করলে সেটার স্বাদটা আলাদাই হবে। যারা যারা তোমরা ভালোবাসো তারা তারা কিন্তু নারকেল কোড়ানো দিয়েই বেটো, ভালো লাগবে স্বাদটা অনেক বেশি। তো একটু ভালো করে এবার মিহি করে বেটে নিলেই তৈরি হয়ে যাবে বাঙালদের অতি প্রিয় শোলা কচু বাটা। এবার অ্যাড করব বেশি পরিমাণে কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া বাটাবাটি জাস্ট অসম্পূর্ণ। আর অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। আমি প্রিভিয়াসলি একবার লবণ অ্যাড করেছি, তাই একবার স্বাদ নিয়ে কতটুকু লাগবে সেই পরিমাণেই আমি লবণ অ্যাড করেছি, তোমরাও তাই করো। এবার ভালো করে মিক্স করে আরও একবার ওপর থেকে ছড়িয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। আর ব্যাস রেডি আমাদের বাঙালিয়ানা খাওয়ার। তোমরা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর গরম ভাতে ভালোভাবে পেট পুরে এক থালা ভাত খেয়ে নিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধু প্লিজ। আর যারা যারা আমার ফেসবুকে ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দাও, আর যারা ইউটিউবে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই যেও। দেখা হচ্ছে নতুন ব্লগে, বাই।